এক ছিল ছোট্ট এক ছেলে, নাম তার সবুজ। প্রতিদিন সে গ্রামের সীমানায় দাঁড়িয়ে জঙ্গলের দিকে তাকিয়ে থাকত। তার চোখে মুখে কৌতূহল, এই গভীর জঙ্গলে কি আছে। একদিন সকালে রোদ্দুর ঝলমল করা দিনে সবুজ ব্যাগে ভরে নিল এক টুকরো স্যান্ডউইচ, একটা আপেল আর দাদার দেওয়া চকচকে কম্পাসটা। মুখে হাসি, পায়ে চলার তাড়া। জঙ্গলে পা দিয়েই সে থমকে গেল। আলো পাতার ফাঁক দিয়ে নেমে আসছিল, পাখিরা গান গাইছিল আর প্রজাপতিরা নাচছিল বাতাসে। এক স্বপ্নময় জগতে যেন ঢুকে পড়েছে সে। একটা থাকা জায়গায় গিয়ে সে দেখল এক উজ্জ্বল ছত্রাক একদম তারা মতো জ্বলজ্বল করছে। সবুজ অবাক হয়ে নিচু হলো ভালো করে দেখতে। পেছন থেকে বেরিয়ে এলো ছোট্ট একটা শিয়াল, গলায় তার তারা ভরা এক রূপালী মালা। হ্যালো ছোট বন্ধু, বলল শিয়ালটা, আমি স্টার, এই জঙ্গলের রক্ষক। স্টার সবুজকে জঙ্গলের ভিতর নিয়ে চলল। এক ঝকঝকে ঝর্ণা পার হল, যেখানে পানির গায়ে হীরের মতো ঝলকানি। সব জায়গায় যেন জাদু লুকিয়ে আছে। একটা ঝর্ণায় রামধনুর মতো মাছেরা খেলছিল। স্টার বলল, ওদের দিকে তাকিয়ে ইচ্ছে করো, হয়তো সত্যি হবে। সবুজ চোখ বন্ধ করে বলল, আমার পরিবার যেন সব সময় সুখী থাকে। তারপর তারা এলো এক মাঠে, যেখানে ফুলগুলো এত বড় যে সবুজ একটার মধ্যে প্রায় লুকিয়েই গেল। বাতাসে ভেসে এলো হাজার রকমের সুগন্ধ। হঠাৎ সবুজ টের পেল অন্ধকার নেমে এসেছে। স্টার বলল, চিন্তা করো না, আমি তোমাকে বাড়ি ফিরিয়ে দেব, কিন্তু মনে রেখো তুমি এই জাদুর জঙ্গলের বন্ধু। স্টার তাকে সীমানা পর্যন্ত পৌঁছে দিল। সবুজ পেছনে তাকাল, স্টার হাত নেড়ে বিদায় জানাচ্ছে। সেই রাতেই সে পরিবারকে বলল পুরো গল্পটা। এরপর থেকে যখনই মন খারাপ হতো, সবুজ মনে করত সেই জঙ্গলের কথা আর ভাবত আরও একবার যদি ফিরতে পারত।